random day in my life at Dhaka saunter. So আমার ঘুম ভাঙে আমার ভাইয়ের দরজা গুতানোতে। ও বলে ওকে জিমে নিয়ে যেতে, সো ওকে জিমে নিয়ে গেলাম। ভর্তি হলো। এরপর আমার ফ্রেন্ড আমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছিল, সো আমি বাইক নিয়ে দৌড় দিয়ে মালিবাগ গেলাম। তারপর আমার ফ্রেন্ডকে চ্যাংদোলা করে নিয়ে আমরা উত্তরা চলে গেলাম। অনেকদিন ওর সাথে কথা ছিল যে উত্তরা দিয়াবাড়ি থেকে ওর সাথে কায়াকিং করব, সো সেটা ফাইনালি হলো। কিছু সুন্দর শট নিলাম পরবর্তীতে কোনো ভিডিও বানানোর জন্য। এরপর আমরা রিক্সা নিয়ে উত্তরার হবনব ক্যাফেতে চলে গেলাম। ওখানে গিয়ে আমরা আরও ফ্রেন্ডদের সাথে দেখা করলাম, বেশ মজাই হলো। তারপর আমার ফ্রেন্ডকে একটা ডেলিভারি ম্যান সারাদিন কল দিয়ে জ্বালাচ্ছিল, বলতে যে সে নাকি ডেলিভারি করার জন্য অ্যাড্রেস খুঁজে পাচ্ছিল না, সো তাকে নিয়ে একটু মজা নিলাম। মেট্রো নাম আমি চিন্তা করলাম যে অফিসিয়ালি পেট্রো দিয়ে দিব, সো আমি পেট্রো নিয়ে দৌড় দিয়ে কারণ চলে আসলাম। এই ছিল আমার আ ডে ইন মাই লাইফ।